আপনারা আইসক্রিম নেবেন, আইসক্রিম মাত্র 500 টাকা। এই মেয়ে, আমাকে একটা আইসক্রিম দাও। প্লেনের ভিতর বানর ঢুকতে দিল, বানরকে বাইরে বের করো। আমি নিজের পয়সায় টিকিট কেটে প্লেনে উঠেছি, এটা তোর বাপের প্লেন না যে আমাকে নামিয়ে দিবি। সালা বানরের বাচ্চা, তুই আমাকে বাপ তুলে বললি। দাঁড়া, আমি এক্ষুনি আমার বাপকে ডাকছি। लगे माफियास कदे जेल कदे बेल लगे। চল এবার তুই আমার সাথে, আজ তোর কলজা বের করে রাষ্ট্রের কুকুরদের খায়াই দিব।